গুড মর্নিং টু অল মাই ফ্রেন্ডস। আজকে 11টা থেকে আমি আমার ব্লগটা চালু করছি। আর আজকে হচ্ছে বুধবার। তা আজকে বারটাও খুব সুন্দর, আজকের দিনটাও আমার কাছে খুবই সুন্দর, কারণ আজকে আমি যাচ্ছি আমার মেয়ের কাছে। সেটা তো আছেই একটা স্পেশাল কারণ, তাছাড়াও আরেকটা স্পেশাল কারণ আছে, যেটা নাকি আমি তোমাদেরকে কলকাতাতে গিয়েই বলবো। তা তোমরা কিন্তু আমার ব্লগ দেখতে একদম ভুলবে না, ঠিক আছে? তা আজকে আমি আমার দিনটা কিভাবে কাটাই, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে ভীষণ মেঘাচ্ছন্ন, মানে কি বলবো, সকাল থেকে এক ফোঁটাও রোদ ওঠেনি। তা জামা কাপড়গুলোও ঠিক মতন, মানে কালকে তো শুকিয়ে গেছিল, তা বাদবাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন মেলে দিয়েছি, কিন্তু জানি না শুকাবে কিনা। তা যাই হোক, যেরকম করেই হোক শুকিয়ে নিয়ে যেতে হবে আমাকে। আর যদি না শুকায় তো ভেজা অবস্থায় নিয়ে চলে যাব। তো আজকে সেরকম রান্না বান্নার চাপ নেই, কারণ আজকে যেহেতু আমি আমার মেয়ের বাড়িতে যাচ্ছি, মানে কালকে পৌঁছবো, তো সেই জন্য আজকে খাওয়া দাওয়ার দিয়ে অত নজর দিচ্ছি না। তা আজকে কি কি জামা কাপড় নিয়ে যাচ্ছি, কি কি গুছিয়ে নিয়ে যাচ্ছি, অবশ্যই সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। কারণ কালকে সেরকমভাবে বললামই তো, কালকে যে সন্ধ্যেবেলায় আমি আর শঙ্কর মানে বাজারে গিয়েছিলাম, কিন্তু বাজারে যখন গেছি তখন যাওয়ার সময় কোনো বৃষ্টি ছিল না, যখন আসছি তখন মানে কি বৃষ্টি, মানে একদম আমি আর শঙ্কর প্রায় ভিজেই গেছিলাম। তা আজকে একটু মানে মাথাটা ভার ভার লাগছে। তা যাই হোক, কোনো ব্যাপার না, চলবে সব কিছু, আজকে সব কিছু মাপ আছে। যতই মাথা ব্যথা হোক, চোখে ব্যথা হোক, জ্বর আসুক, সব কিছু আজকে। হ্যাঁ, মাথা ব্যথা মানে কি, একটু মাথাটা মানে কালকে ওই যে জলটা মাথায় পড়েছে না, হ্যাঁ, তা আজকে এখন তেল দেবো একটুখানি, কারণ শ্যাম্পুও করতে হবে। তা চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। তা এই যে দুটো টিফিন বক্স দেখতে পাচ্ছ প্লাস্টিকের, এগুলো মেয়ের ওখান থেকেই নিয়ে এসেছিলাম, কারণ মেয়ে তো মানে আমি না থাকলে পরে তো ওর সব সময় খালি বাইরের খাবার বাইরের খাবার। তো এগুলোই আমি যত্ন করে রেখে দিই, ও তো ফেলেই দেয়। তাও বলেছিলাম যে সব ফেলবি না, কারণ আমাকে ট্রেনে যাতায়াত করতে আমার লাগে, কারণ এই কাঞ্চনকন্যাতে তো বলেছি কোনো প্যান্টিকার নেই, সেজন্য আমাকে খাবার দাবার বানিয়ে নিয়ে যেতে হয়। তা আজকে আমি মাংস আর রুটি নিয়ে যাব। তা দেখি শঙ্করকে বলি যে একটু যদি মিষ্টি বা আচার নিয়ে আসে তাহলে তো খুবই ভালো, তাহলে পরে খেতে খেতে ওগুলো মানে রুটির সাথে খেলে পরে মানে ভালো লাগবে। আর শঙ্করকে বললে পরে তো শঙ্কর এনেই দেয়, যাই হোক, দেখা যাক। আর আজকে আমি কালকে ওই যে ওখানে আমার তো সেই লক্ষ্মী পুজোর দিন আমার থালা বাসনগুলো ছিল, সেগুলোকেও আজকে আমি ধুয়ে সব এক জায়গায় করে রেখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তবেই আমি রওনা দেব। তা চলো তাড়াতাড়ি, আজকে তো আমি খুব জলদিতে আছি। তাই আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, ওয়াও, আবার লঙ্কা ধরেছে। আর তাছাড়া তো আমাদের ওই যে তোমাদের দেখিয়েছি মিলের ওখানে আমাদের যে লঙ্কা গাছগুলো, এর আগে আমি আমার ব্লগিং এ দেখিয়েছিলাম যে আমাদের মিলের ওখানে হকরদক বলে আমাদের এক চৌকিদার আছে, হ্যাঁ, তো সে অনেকগুলো লঙ্কা গাছ লাগিয়েছিল। লঙ্কা গাছ লাগানোর পরে আর আমাকে খুব ভালোবাসে, আমাকেও ভালোবাসে, শঙ্করকেও খুব ভালোবাসে। তা ও ওর ছেলের কাছে গিয়েছিল ঘুরতে, তো ও বলে গেছিল যে মাইজি এরকম আমি লঙ্কা গাছ বুনে যাচ্ছি, যখন বড় হবে অনেক লঙ্কা ধরবে, তখন তোমরা দুজন খাবে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে ওই মিলের ওখানে লাগিয়েছে, ওই সব গরু ছাগলে খেয়ে নেবে, কিন্তু তা হয়নি, গরু ছাগলে তো মুখই দেয়নি একদম। তা গাছগুলো মানে হয়েছে ওইখানে, তা ওটার মধ্যে প্রচুর লঙ্কা হয়েছে সত্যিকারেরই। আমি ওখান থেকে শঙ্করকে বলে বলে আমি লঙ্কা তুলে আনতাম। তা তোমাদেরকে তো আমি হয়তো দেখিয়েওছি যে প্রচুর লঙ্কা হয়েছে। তা যাই হোক, কি বলবো, আজকে চলো এখন আমি আর বেশি কথা বকবক করব না, এখন আমি আগে ভাতটা বসিয়ে নিই, ঠিক আছে? তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন আমি সোজা চলে যাচ্ছি আমার বেডরুমে। তো এই দেখো আমার বিছানাও তোলা হয়ে গেছে, আর এখানে আমি রেডি করে রেখে দিয়েছি যেটা আমি পরে যাব, জিন্স আর ওপরে একটা কুর্তি। তাই এটা পরে আমি আজকে
জার্নি করব। দেখতেই পাচ্ছ আমার পেছনে কতগুলো জামা কাপড়। এখন আমি এগুলোকে ফটাফট করে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আর ওদিকে তো দেখে আসলে আমি ভাত বসালাম, কারণ ভাতটা হতে থাকলে পরে এদিকের কাজগুলো আমি করে নিতে পারবো। তা আমি ফটাফট করে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তা তোমরাও সাথে থাকো আমার। এই তোমাদের তো কালকে দেখালামই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিল। তো এখন সব এগুলো গুছিয়ে আমি আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়ে যাব। নাহলে পরে এমনি রেখে দিয়ে গেলে পরে তো মানে যখন কলকাতা থেকে আসি না, ঘর তো পরিষ্কার করে রেখে যাই আমি, কিন্তু আসার পরেও দেখি মাকড়সা একদম মানে কি বলবো। আর এখন যেহেতু এই যে বাইরে বৃষ্টি হচ্ছে না, তো মাকড়সার উৎপাত হয় ঘরে, তা ঝুল হয়ে থাকে, চারিদিকে জাল বানিয়ে রাখে। তা সেই জন্য এগুলোকে সব গুছিয়ে আজকে আমি আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়ে যাব। শঙ্কর গেছে বাজারে, দেখি কি আনে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমি কি কি নিয়ে যাচ্ছি সেটাও দেখাবো। আমার যদিও ব্যাগ গুছানো হয়ে গেছে অলমোস্ট, তো তাও কিছু ঢোকানো বাকি আছে। দেখতে দেখতে এখানে আমার ভাতও হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দিলাম। আর ওইদিকে চলো, ওইদিকে নিয়ে যাচ্ছি। দেখো ওইদিকেও আমার জামা কাপড় গুছানো ডান। দেখো এবার এগুলাকে আমি সব আলমারিতে ঢুকিয়ে দেবো। তো এই ব্যাগটা নিয়ে যাব, তো নামিয়ে রাখলাম এটাকে। এখন সব জামা কাপড়গুলো প্লেস করে দিই। আমি সব পরিষ্কার করে রাখি, আর এই শঙ্করটা সব নোংরা করে রাখে। আমি আলমারিটা গুছালাম ওই দিনটা, আর আবার শঙ্কর নোংরা করে রেখে দিয়েছে। মানে ও যদি কোনো একটা জিনিস না পায় না, ওর করেই থাকবে, থাক, আমি আর গুছাতে পারবো না। এত গুছানো যায় বলো? ওই দিনই গুছালাম। হ্যাঁ হ্যাঁ, তো আমার ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে দীপাদিকে। তো ওই দীপাদির সাথে কথা বললাম, যেহেতু আজকে আমি চলে যাচ্ছি তাই খোঁজ নিল যে কবে আবার আসছো। কারণ কি আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমার আসার কোনো ঠিক নেই। তা সেটাই এতক্ষণ ধরে গল্প করলাম। তা যাই হোক, এগুলো তো আমার ঢুকানো হয়ে গেল গল্প করতে করতে। এবার আমি একটু মাথায় তেল দিব। মাথাটা না ভীষণ মানে কি বলবো, ভীষণ না মানে ব্যথা করছে মাথাটা। তা সেই জন্য শঙ্করও বললো যে একটুখানি তেল দাও। আর আজকে তো মাথায় শ্যাম্পু করবই, তা সেই জন্য একটুখানি তেল লাগাই। তা দেখতেই পেলে আমি মাথায় তেল দিলাম, খুব ভালো করে তেল লাগালাম। দেখি মাথা ব্যথাটা একটু মানে কমে কিনা। মানে মাথাটা না একটু ভার হয়ে আছে, সেরকমভাবে যে মাথাটা ধরেছে তাও না, কিন্তু খালি মাথাটা একটু ভার হয়ে আছে, এই যা। আর এদিকে তো আমার ভাত হয়ে গেছে। আর এখন আমি ঘরটা ঝেড়ে তারপরে আমি আমার কি বলে জানি যতটুকুন জামা কাপড় ঢোকানোর সেটা ঢোকাবো, অবশ্যই তোমাদেরকে নিয়ে। কিন্তু তার আগে আরেকটা বিপদ হয়ে গেল, যে ঘরে আমার এক ফোঁটাও জল নেই। এদিকে আমি ফোন করে যাচ্ছি, একবার ফোন উঠালো, বলল হ্যাঁ আমি ছাড়ছি,
কিন্তু এখনো পর্যন্ত ছাড়েনি, জানি না কি হবে। এদিকে তো আমি তো মাথার মধ্যে তেল লাগিয়ে বসে আছি, তা দেখা যাক। আমি তো এখন জাস্ট স্নান করে আসলাম, আর এই দেখো আমি এটা পরে নিয়েছি, কুর্তিটা ওপরে আর নিচে জিন্স পরেছি। তো এখন আমি এখানে আমার এই ব্যাগের মধ্যে সব জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিব। এখানে যা যা আছে, এই ছোট একটা পাউডার নিয়েছি, ক্রিম, নাইট ক্রিম, তারপরে ডে ক্রিম, এই অল্প স্বল্প, এই যে এটা, এগুলো তা আমি ঢুকিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। বাজে 2:35, দেখতেই পাচ্ছ। আর আমার খাওয়া দাওয়া মানে লাঞ্চ হয়ে গেছে। আর হচ্ছে তোমার দেখতেই তো পেলে যে আমি রুটি করলাম, তা রুটি করে দেখো সব বক্সিং করে দিয়েছি। এই দেখো এটার মধ্যে নিয়েছি মাংস, আর এখানে আছে হচ্ছে রুটি। আর বলেছিলাম যে শঙ্কর মিষ্টি আনবে, তা এই যে এনেছে, কালাকান্দ আছে এটার ভেতরে, এটার আমি খুললাম না। আর এখানে আছে হচ্ছে সব ফল, এগুলো সব নিয়ে যাব। তা দেখতেই তো পেলে, আর কিছুক্ষণ বাদেই আমরা রওনা দেব। এখন তো 2:35 বাজে, তো এই ধরো 2:15টার মধ্যে ঘর থেকে আমরা বেরোবো। ট্রেনের টাইম তো রাইট টাইম হচ্ছে তোমার 3:30, কিন্তু ট্রেন আসে হচ্ছে 3:45 সময়। তা আজকে একটুখানি দেরি করেই বেরোবো, অত তাড়াতাড়ি বেরোবো না। এর আগে তো দেরি করে বেরিয়েছিলাম, মানে তাড়াতাড়ি বেরিয়েছিলাম, সরি তাড়াতাড়ি বেরিয়েছিলাম, গিয়ে ওই সেই স্টেশনে বসেই থাকতে হয়, ভালো লাগে না। আর এদিকে আজকে লাঞ্চে একদম শর্টকাট করেছি, লাঞ্চে কিচ্ছু করিনি। আজকে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আর ডিমের অমলেট করে আমরা খেয়ে নিয়েছি। কারণ বুঝতেই পারছো, একেই তো মানে যাওয়ার তাড়া, তার উপরে তো কি বলবো ট্রেনে জার্নি করব, তা সেই জন্য একটু মানে হালকা ফুলকা খাওয়াই বেটার। আর সেটা আমার পক্ষেও মানে ভালো হয়েছে, কারণ আমারও খাটনিটা একটু কম হয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দিচ্ছি। তা রওনা দেওয়ার সময় তো তোমাদের সাথে আবার কথা হবেই, তবে এবার আর আমি ট্রেনে ব্লগ করব না, আমার ব্লগটা আমি বাড়িতেই এন্ড করে যাব। আবার সেই শিয়ালদায় গিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে, ঠিক আছে? শঙ্কর তালা মারছে, তা এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 3:15। তা এখন আমরা রেল স্টেশনে যাচ্ছি। তা রেল স্টেশনে যাওয়ার পরে আমি আর ব্লগ করব না, তা আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করে যাচ্ছি। আর হয়তো ট্রেনে হয়তো যখন ডিনার করব হয়তো তোমাদের সাথে তখন আমার কিছু কথা হবে, ঠিক আছে? তা আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কি বলবো, চলো টাটা।
বাই বাই, আবার দেখা হচ্ছে কলকাতাতে, শিয়ালদা থেকে একদম। তা আমরা এখন হাসিমারা স্টেশনে দাঁড়িয়ে আছি। তা আজকে বিফোর টাইমেই আমাদের ট্রেন এসছিল, কিন্তু আমি তাই ভাবছিলাম যে এত তাড়াতাড়ি ট্রেন চলে আসলো কিন্তু লেট করলো না। তা সেই লেট তো এখানে দাঁড়িয়েই করছে, সেটাই শঙ্করকে বলছিলাম আমি। ক্রসিং আছে বলেই মানে এখানে দাঁড়িয়ে আছে। এটা হাসিমারা। আর আমরা এখন এখানে বসে বসে কফি খাচ্ছি। এই দেখো কফি অনেকটাই খাওয়া হয়ে গেছে, শঙ্করের তো শেষই হয়ে গেছে। আর এটা হচ্ছে হাসিমারা স্টেশন। ট্রেনে যেতে গেলে পরে তো একা একা বোর হয়ে যাই, তা সেই জন্য একটাই উপায় আছে, সেটা হচ্ছে খেতে খেতে যাও। তা দেখলেই তো এর আগে আমরা কফি খেলাম, তারপর এখন মানে কিছুক্ষণ আগেই, মানে এই 2 মিনিটও হয়নি, তোমাদের তো দেখিয়েছিলাম সন্দেশের প্যাকেট। তা সেই সন্দেশটা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন খাচ্ছি হচ্ছে এটা কি শঙ্কর, চানা না, চানা। আর এখানে আছে হচ্ছে লস্যি, এই দেখো লস্যি। তো এইভাবেই টাইম পাস করতে হবে। আর এই চানাটা দেখে দাদা তোর কথা খুব মনে পড়ছে। কারণ এই চানা কিন্তু আমি এর আগে অনেকবার আমি দেখেছি যে পাশ দিয়ে গেছে, কিন্তু আমি কিন্তু খাইনি কোনোদিন। তা তুই খাওয়ানো শিখিয়েছিস, তা সেই জন্য খুব টেস্ট পেয়ে গেছি বলে আজকেও নিয়ে নিলাম। তা তুই দেখ কি করা যাবে বল।